এটাকে বলা হয় আঞ্চলিক ভাষায় গুলি মাছ। এটা লবণাক্ত নদীর ধারে চরে এরকম কাদা জায়গায় পাওয়া যায়। এটা কিন্তু খুবই সুস্বাদু এবং দামি একটা মাছ। এর অনেকগুলো জাত আছে, তবে মিঠা পানিতে যেটা পায় অনেকে বলে চেউ মাছ। এটা চেউ মাছ না, এটা খুবই সুস্বাদু একটা মাছ। এটার নাম হচ্ছে আঞ্চলিক ভাষায় বলে গুলি মাছ। দেখি আমি চেষ্টা করবো ধরার জন্য, মনে হয় পারবো কিনা জানি না, ধরতে পারি।